Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Arar mabunen babayan bikin goma suli aja gudir. Ay silmu kalam onarar bay. Aja Rohingya LPL amade onarar siyasat hodi anare hondla guri buzai di. Ini nora aro buzile wala kuju guju. Ada hodde. The nature of politics Bernard Crick politics. Bernard Crick hodi batuda se ibai buzai de. Siyasat or nature janasi. Janani ki kada foida ichi asian hondilade. Yanor talukatian hondilade. Is the means by which different groups of people with conflicting interests. ইয়ানোর মানি নিলে এই জীবন মাঝ জ্ঞান মাঝে আছে মানি গ্রুপ মানুষ সকল গ্রুপ বনে গ্রুপ অকল আছে অথবা খুম অকল আছে অথবা অর্গানাইজেশন অকল জানলেন যে দুগুণ জাতির গ্রুপ অকল আছে খুমর গ্রুপ আছে জাতর গ্রুপ আছে দেশের গ্রুপ আছে অর্গানাইজেশনের গ্রুপ আছে তাহলে গ্রুপ হিন দা আছে কি বললে গ্রুপ হিন মানুষ মানুষের গ্রুপ এরিয়া হিন hitara da citara tu dase janano made etlaf taki etlaf for interest mani tara zian kada sa hian etlaf take dihian made are able to live together in harmony itara shantir saate fuati dase tai ki fare siyasat gordo honantu shantir saate fuati tara taki fare montor tarar butre ki take alada alada interest take tarar moncha alada alada montor tara fuati tai fare toile আমরা দেখিবা বেশা বেশি দেশকলম মারে দাসে অন্য কুমকল ইন্ডিয়া চীনা মলাই ইন্দু নিন দাসে আমেরিকা মারে সব বোর্ড দুলা কুম হয়তো বেশা বেশি দেশকলম মারে হাজার হাজার ছোট ছোট দুলা কুম বেগিন তারা পার্লিমেন্ট মল তাকে তারা সিয়াসতর গ্রুপ মারে তাকে তারা সিয়াসত গড়ে ফুয়াতি হা মন্ত্র তারার নিজাম তারার দেমাগ তারার জেহেন তারার মাগা ফরক তারা ইয়ান মানে শান্তির সাথে তাকে তাহলে আর কি হয় is essentially a process which seeks to manage about the mane go essential besha beshi zoruri go process go ham horos jano namade sari ki bulele tara manage guri bolla dase u song guri bolla or resolve conflicts otoba hojja hadire dase resolve guri ani bolla solve guri bela bolla hojja ani bonguri bolla between people usually in a peaceful manner dase mane manchor butere janani ke kada dase shantir dase kan sala sala se ham horos ase ini nomade is used to describe the interaction between any group ই বাইরে আছে মানে বুঝা দেয় কি বলে হলে মানে যে ইন্টারাকশন হতে তাহলে উগ্র মানিলে আর উগ্র মানিলে জানানি কি করে সুখে সুখে বাজে হাম হরস লইরো বাজে লাইলে জিনিস করে দিন আছে ইন্টারাকশন এবারে ডিসক্রাইব করে দেয় কি বলে হলে যে হন গো গ্রুপ অর অথবা ইন্ডিভিজুয়াল but in specific sense refer to in the many and complex relationship তাহলে বেশা বেশি কমপ্লেক্স রিলেশনশিপ কল মানে বেশা বেশি তাল্লুকাত মানে বড়িলা আছে মানুষ তাল্লুকা রাখে মন্তরে হরা হরি বাদে আছে দুঃখ বুঝা বুঝি বেশি টাইম ওর বড়িলেও যা বুঝা আছে এন্ড দিলা রিলেশনশিপ কল মানে আছে মানে হন্দলা করে ইন্টারাকশন করে হন্দলা করে আছে তাল্লুকাত কর রাখে হন্দলা করে হামকল করি যা which exists between states জানানি কেদা আছে মানে একদা দেশলে ওরা আছে শহরলে আছে টনলে আছে institution and the rest of the society are society butari yani kan tole onora siyasat hodian kana guri han buji bajo ar kana guri dase entu bujito saya is the exercise of power tole ala ar dago to hodde ki bolole siyasat hodian akan power or exercise power or exercise guru di so exercise mane ham horos guru di power di guru tole the exercise of authority hodian যিনি জিম্মাদার আছে হিতারার দাসে জিম্মাদার জিন আছে হিতারার কি বলি হলে এক্সারসাইজ হাম হরসকল পাওয়ারে এক্সারসাইজ করে দি তারা দ্য মেকিং অফ কালেক্টিভ ডিসিশন তো লেহি বাবিদে বেগিনে ফাইসলা করে দি অথরিটি হদি বেয়ে বেগিনে কলেক্টিভলি ফাইসলা করে দিচ্ছে আসত হদি আনার পাওয়ার চলে বললাম the allocation of scarce resources the practice of deception তোলে দাসে মানে কি বলে হলে আর হনলা গুরি দাসে প্র্যাকটিস করে দে ডিসেপশন করি বললাম মিছা করি বললাম নিজের কোমরে নিজের কোমরে গরি বলা হনলা গুরি মিছা করে দে প্র্যাকটিস করে দে ডিসেপশন এন্ড ম্যানিপুলেশন আর দাসে হনলা গুরি
মানুষের ফাক্কারায় ফেলে দি মিসার পুত্র গলায় ফেলে দি the practice of deception and manipulation and so on are বড়লা is a civilized and civilizing force okay is a civilized and civilizing force ibaw ida da so go banayane de manchur putere ar da se banay lo jade force okkol ham horos okkol manchur bututtu people should be encouraged to respect politics toile কি করা পড়িব আরা বিদিনতু সিয়াসতর ইজ্জত করা পড়িব ও সিয়াসত কদিন বিচরা সিয়াসত দিন দিলা ও সিয়াসত নবুঝ না পারে এলা অন্য কমে করিব দোয়া ইন অনরা নিজের কুমরে করে দিন হইতো না অন্য কুমরে তাহলে people should be encouraged to respect politics হাতালা মাজুতি কি করা পড়িব সিয়াসতরে ইজ্জত দিবল্লা আছে দিলম মাদে ফয়দা করি করা পড়িব but to respect politics as an activity go activity হিসাবে একান হামরস হিসাবে and should be prepared to engage in the political life আর হিতারা তো দাসে প্রিপেয়ার হয়ে যাবো উড়িব তৈরি করা উড়িব সিয়াসতর দুনিয়ার মধ্যে দাসে তাই বললা in their own community তারার নিজের কমিউনিটিস ভিতরে তারার মহল্লা তারার কোমর ভিতরে in its broader sense এখান বেশি বড় গুরু হইতো চাইলে is the activity through which people make यानी kada activity জানা নাকি মানছে বানা জানা নাকি ওর সিয়াসতর করে বানা নিজের কোমর বুধ তো বেগিনো তো অন সিয়াসত ফরা বড় দনো ওগো কোমগুড়া বেগিনে দাসে স্কুল যাইরো সিয়াসত ফরে আই দনো ডক্টরি ফরে ইঞ্জিনিয়ারিং ফরে যা ফরে পড়েলা বড় ওর জিন আছে level मध्ये सियासत गोरदे जतरा আছে দাদারে দাদারে স্কুললা পান্নাল্লা মঞ্জর হাম হরসল্লা মঞ্জর শান্তিল্লা মঞ্জর আজাদিল্লা জতরা দূরে এ হিতারা তো কলেক্টিভ হইরো হিতারা তো দেছে হিতারা অনগান যত কোন নম্বর ইত্তেফাক হয়ে যাগো তারার ভিতরে সিয়াসি গলি যাগো তারার ভিতরে কানুন সবাই বিগিন আ যাগো কলা সিয়াসি গলি বিগিন হনে দেখো তো গলতি নফাত আর সিয়াসি মুজিন সিয়াসি এবং গরাবর দাতাল্লা জায়রে জিন হই হিন তো কানুন মুজিন আর দেখো তো ইন্টারন্যাশনাল ল মারে কানুন মুজিন সিয়াসি রো হতা হতে দাতাল্লা তাহলে সেই হিসাবে দাসে হ্যান্ডলা করে সিয়াসি রে দাসে মানে দুনিয়ার মধ্যে লই যা পরে হামকল করি যা পরে তাহলে এটা কি হর is the activity through which people make, preserve and amend the general rules under which they live. Then yeah, kada activity jana namare manche bana ar hianoro loida ar dasi general rule jana ni kada tarar budre kanun kaida tartibokala se hin tarar zindagi budre tara dase hinno banai ren lo sarasal kore toli ala dase ara hamin jiniki onara aja dase mani ajar lesson ibam made siyasator dase mani ajar diba lesson ache ibam made onara budibari badi ki bulole আর কলেকটিভ ডিসিশন নাই আর তো দাসে জানা নাকি kada live in harmony বুলি হর তারা মানুষ তো কনফ্লিক্ট টাকি বাদি অন্য কোন কলি দিয়া দেশ বিদেশ মানে তারার ভিতরে তারার দাসে জেহেন তারার মাগা তারার লুয়া ইম বিগিন ফরক কই বাদে তারার হানি তারার হানা তারার হতা বিগিন ফরক কই বাদে তারা ইত্তেফাক কইরো দাসে তারা দেশে নলা তারা বাবা চিন্তা করি পারে মন্তরানা রোহিঙ্গা কুমই বাদে আরা দাসে বাবা চিন্তা আজ পর্যন্ত বিগিন ইত্তেফাক কইরো গুরি না পারে মেজরিটি ইত্তেফাক কই গুরি না পারে ন মাইনরিটি গুলি হইরা ইত্তেফাক কই গুরি বাজি সেই হিসাবে আর আজ দুঃখ তাসি তো লে সিয়াসত হদিয়ান কি জিনিস দে আজ কিছু ওনারা অতফাইও ইনশাআল্লাহ দাসে ওনারা রোহিঙ্গা এলপিএল এর সাবস্ক্রাইব করো রোহিঙ্গা এলপিএল এর ওনারা শেয়ার করো আর এবার দাসে ওনারা লাইক করো আর দাসে অন্য বাই এন্ডরে নজন বাই এন্ডরে বিগিনরে পৌঁছাই দাও রোহিঙ্গা এলপিএল ইবাল্লা বলি দাসে আলহামদুলিল্লাহ এক আলমারি রোলে সার্টিফিকেট হাসিল করছি তাকে পুরা কোমে ফাফান পুরা কোমরে বুঝাই দিয়ে আনছো ইয়ফান নিজাগুত্ব হাসিল করছি নিজাগুত্ব করে আছি হতায়ান বারবার খেলা হই হতায়ান হওয়াত খেলা তাকি খেলা বলি হইলে নিজের লই আছি দাতাল্লা আর কুমত্তু ওয়ান মাসুস নয়বান মানুষ ইবা হন্ন মাতে দিবা হন্ন হিবে খেলা এঙ্গুরি হতাইন হর এন্দিলা মাসুস নয়বান ইবা গো রোহিঙ্গা আর রোহিঙ্গা বেইদাসে এলামিন ফজ্জে এলামিন ফরি বাদি নিজের বুতরের সুপাই না রাখে দাতাল্লা কুমরে দি দাতাল্লা খেলা বলি হইলে কুমর বাবা এন্দ যদি এলাম ইবা হাসিল করতে চাইলে দাসে এক এক সাবজেক্ট মারে দাসে লাখ লাখ টিয়া হচ্ছে বারে আছে ফরেন কান্ট্রিজ সময় যাইরো ফান্না ইনফরি পারা বুরবু ইউরোপ কান্ট্রিজ সময় যাই পারা বুরবু কালা উদুন উদুন দেশ মারে সাবজেক্ট ইন্নাই দাতাল্লা উদুন উদুন দেশ মারে আজ ইউনিভার্সিটি হে দুন ফসে দাতাল্লা হাদাল্লা বলি দেশ না নতুন নেলিরো অন্য দেশ মারে যাইরো ফান্না ফরাগু বরদে অন্য কাদা ইউনিভার্সিটি মারে অন্য দুন দাস ইউনিভার্সিটি যাইরো তো হে হিসাবে 10 ক্লাস 12 ক্লাস আছে বাদ দিয়ে নিনো রিকোয়ারমেন্ট ইন বিগিন পাস ওভারে হিম বিগিন 5 বাদ আর মত হেড ইয়ার হস্টেল লা হেড তাই বললা হেড ইয়ার ভিসা লা হেড ইয়ার দাসে এনরোলমেন্ট ওই বললা ইন বিগিন হস্তে বাদ হেড যাই বাদ ইন গো সাবজেক্ট কিম গরি বাদ হেড আর মত পার্ট টাইম নাইট টাইম ইন হাম গরি বাদ তো লে হিসাবে
এক সাবজেক্ট জিন অনারার মুন্তু আনিক ইন বেশি মহঙ্গা ইন মানানো অন্তর কুমরে আলহামদুলিল্লাহ ইন দেফালে বললা কেলা মুই এজনে কিছু করি না পারিম দাতা লাইও আর মরিও দাসে অনারা তো হনমিকা মাতানো বুঝিব অন কনফারেন্স অন ন্যাশনাল গিয়া ইন মতু হিন ইন্টারেস্ট হইদ ন মতু হিন ইন্টারেস্ট ন মোর ইন্টারেস্ট হইদে মোর কুমে দাসে সিয়াসত করি পারি বললা মোর কুমে সিয়াসত বুঝিয়ে বললা মোর কুমে দাসে দিনে তফা কইরো কুমরা জাদি কুমরা তো তুলে পারি বললা যদি কি লাগর হলিও আছু না লাগর হলিও প্রবলেম নাই তো ওনারারে দাস্তে মানি কি বলে হলে ইয়ান আশা করি দে ওনারা তু ওনারার বাবাই আন্দরে বাই উনি আন্দরে ফুজিয়া আন্দরে রোহিঙ্গা এলপিএল ওরা দেখাই দি বললা তাকে দিনের দিন আর কম যদি কি সিয়াসত বুঝি বলা চাইলে রোহিঙ্গা এলপিএল আছে অফুতান ওবাইন তোরা রোহিঙ্গা এলপিএল মাদে গলো কিন্তু তোরা দাসে লাখ লাখ টাকার ফান্না দাসে মানা ফাই যাবা গই ওনারা দাসে সিয়াসতরে বুঝি যাবা গই কিন্তু চাইরো দিনের দিন তোরা ইত্তেফাক হই পারিবা বুঝিয়ে পারিবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু